হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু হট চিলি। আমি দীপা। আজকে আমি লাঞ্চ করছি কি দিয়ে সেগুলো দেখে নিই। কিন্তু লাঞ্চ করার আগে আমি কতগুলো কমেন্ট পড়ে নেব, যারা খুব রিকোয়েস্ট করেছে তাদের নামগুলো আর কমেন্টগুলো বলার জন্য। আমাকে একজন কমেন্ট করেছেন, সামিয়া কেয়া। উনি বলেছেন, দিদি তুমি আর পাপিয়াদি তোমরা কি কেউ আমার কমেন্ট পড়ো না, নাকি আমি মুসলিম বলে পড়ো না? আমার কথা যদি তোমরা ভিডিওতে বলো তাহলে বুঝবো আমাকে তোমরা জানো। আমি তোমাদের দুজনকেই খুব ভালোবাসি। তো থ্যাংক ইউ ভেরি মাচ অ্যান্ড লাভ ইউ লট, যে তুমি আমার ভিডিও দেখো। তো এইভাবেই কমেন্ট করবে, আমাকে অনেক অনেক ভালোবাসা জানাবে। এমনই অনেকেই আমাকে লিখে পাঠিয়েছে যে তাদের নামগুলো বলার জন্য। আমি একটু দেখে নিচ্ছি। পায়েল ভট্টাচার্য লিখেছেন যে আপনি খুব সুন্দর কথা বলেন দীপাদি, আর খুব খুব সুইট আপনি। আপনার সব ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। তো থ্যাংক ইউ পায়েল। প্রীতি আচার্য লিখেছেন, দীপাদি তোমার মুখটা খুব সুন্দর। থ্যাংক ইউ। পূজা রয় লিখেছেন যে মাটন কারিটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে, মুখে ঝোল চলে আসছে। মধুরিমা চন্দ্র লিখেছেন যে খুব ভালো মানুষ তোমরা, মানে পাপিয়া, তুমি, তোমার ভাই, ছেলে, বর, মা, বাবা প্রত্যেকেই খুব সাপোর্টিভ, ওই জন্যই তোমাদের এত ভালোবাসি দিদি। মধুরিমা চন্দ্র, তো তোমাকে খুব ভালোবাসা জানাচ্ছি আমি, যে আমাকে এত ভালোবাসাপূর্ণ কথাগুলো তুমি লিখে পাঠিয়েছো। নবনীতা নস্কর লিখেছেন, তুমি খুব ভালো, খারাপ কমেন্টে কান দিও না, তোমার এই চ্যানেলটা অনেক দূর যাক, আর তুমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে থাকো। থ্যাংক ইউ নবনীতা। রীনা মুখার্জি লিখেছেন, দিদি আমিও তোমার সঙ্গে ফুড কম্পিটিশান করতে চাই, তোমার সাথে কিভাবে যোগাযোগ করব প্লিজ জানাও। তো এটা সম্ভব নয়, কারণ আমার চ্যানেল আমি একাই করতে চাই, কিছু মনে করো না, প্লিজ রাগ করো না। পিয়ালি মণ্ডল লিখেছেন যে জানো দিদিভাই, আমার কোনো দিদি নেই, তাই তোমায় দিদিভাই বলে ডাকতে আমার খুব ভালো লাগবে, মনে হয় আমার নিজের দিদি। আমারও তোমায় খুব দেখতে ইচ্ছে করে। আমার বাড়ি ত্রিবেণী। তো থ্যাংক ইউ পিয়ালি। এইভাবে আমার সঙ্গে থেকো, আমার ভিডিওগুলো দেখো এবং আমাকে ভালো ভালো কমেন্ট করবে। অবশ্যই আমি তোমার দিদি, নিজের দিদির মতন, কারণ তোমার ঘরের ভেতর তুমি আমাকে প্রত্যেক দিনই দেখো। লক্ষ্মী দাস লিখেছে, দীপাদি আমারও তোমাকে খুব ভালো লাগে, আমি তোমার সব ভিডিও দেখি, তুমি আরও নতুন ভিডিও করে যাও। ওকে, থ্যাংক ইউ। এখানে চন্দ্রানী প্রামাণিক লিখেছেন, দীপাদি আমিও তোমার সব ভিডিও দেখি, কিন্তু এতদিন কোনো কমেন্ট করতে পারিনি, কিন্তু আমি তোমায় আর পাপিয়া দিকে খুব ভালোবাসি, খুব ভালো লাগে তোমাদের, আমার নামটাও বলো, খুব ভালো লাগবে। ওকে চন্দ্রানী প্রামাণিক, থ্যাংক ইউ ভেরি মাচ আমার ভিডিওগুলো দেখার জন্যে এবং আমার সঙ্গে থাকার জন্যে। প্লিজ আমার ভিডিওগুলো দেখবে, আমার খুব ভালো লাগে তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, নিজেকে ধন্য বলে মনে হয় যে এত ভালোবাসার লোক আমার আছে, নিজের পরিবার বাদেও বাইরে। চন্দনা দাস লিখেছেন, হাই দীপাদি, তুমি আর পাপিয়া দুজনেই খুব ভালো, আমি তোমাদের সব ভিডিও দেখি, খুব ভালো লাগে। দেখো দিদি, খাওয়া নিয়ে আজকেই অনেকেই খারাপ কমেন্ট করে ঠিকই, কিন্তু তারা এটা জানে না যে সবাই খেতে ভালোবাসে। আমার মতে খাওয়াটা বড় কথা না। এই যে ইউটিউবের মাধ্যমে তোমাদের দেখতে পাচ্ছি, তোমাদের কথা শুনতে পাচ্ছি, আর তোমরাও নেটের জন্য আমাদের কমেন্ট পড়ে খুশি হচ্ছ, এটা তো বড় কিছু পাওয়া। 100 বার
এই যে আমরা ইউটিউবে চ্যানেলগুলো করেছি, এতে শুধু যে খাওয়াটা বড় কথা অনেকে মনে করেন, যে খাচ্ছে তো দেখানোর কি আছে, কিন্তু অনেক সময় আমরা একাকিত্ব বোধ করি। সারাদিন কাজের শেষে মনে হয় যেন কারুর সঙ্গে গল্প করি। অনেকেরই হয়তো বাড়িতে সঙ্গী নেই বা কথা বলার কেউ নেই, হয়তো মা বাবা আছেন, কিন্তু তাদের সঙ্গে কথা বলে বা ইয়ে করে অনেক সময় মনটা হালকা করা যায় না। তো কিছু কিছু জিনিস আছে, আমরা হয়তো ট্যাব নিয়ে বসে পড়লাম, মোবাইল নিয়ে বসে পড়লাম, অনেকে কম্পিউটারে বসলাম, কিছু দেখলাম, দেখে হয়তো মনটা ভালো লাগলো, এই আর কি। সেই জন্যে কিছু কথা শেয়ার করলাম তার সাথে, কিছু কমেন্ট লিখলাম, বা সে কি কমেন্টগুলো পড়ে শোনাচ্ছে সেগুলো শুনলাম। এই জন্যই আমাদের এই ইউটিউবের চ্যানেলগুলো করা। তো আমার ভালো লাগে এটা, সেই জন্য আমি এটা করি। তো আমি এখন অর্ধেকটা খেয়ে নিই, তারপর আবার কমেন্টগুলো পড়ব। তো খাওয়া শুরু করছি। আজকে যে খাবারগুলো আমি নিয়েছি সেটা এখানে আমি হচ্ছে পালং শাক ভাজা, সয়াবিন আলু কারি, চিকেন, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া। একটু কারি মতন করে নিয়েছি, জাস্ট বড়াটা শুকনো শুকনো ভালো লাগে না অনেক সময়। আর গ্রিন চিলি নিয়েছি আজকে। আলু সয়াবিন, ছেলের এইচএস পরীক্ষা কালকে থেকে, টেস্ট পরীক্ষা। পড়ছিল সকাল থেকে, এখন একটু খেয়ে দিয়ে রেস্ট নেবে। লঙ্কাগুলো ঝাল আছে। এখানে একজন কমেন্ট করেছেন, চিক্কি রাজ, দারুণ ভিডিও দীপাদি, খুব ভালো, মিষ্টি আর মাউথ ওয়াটারিং ডিশ, আমারও ফেভারিট মাটন, আমিও আলুর ফ্যান, আমারও নিকনেম দীপা। থ্যাংক ইউ দীপা, অলসো ইয়োর নেম। এইভাবে আমাকে কমেন্ট করবে, আমি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। গড ব্লেস ইউ। বিউটি দাস লিখেছেন, দিদি একদম মন খারাপ করবেন না, তোমাকে যে যাই বাজে কথা বলুক কষ্ট পাবেন না কখনো, সবাই তো আর সমান হয় না। আমার তোমাকে খুব ভালো লাগে দি, আমি তোমার অল ভিডিও দেখি, তোমার স্মাইলটা খুব সুন্দর, এইভাবে অল টাইম হাসি খুশি থাকবে। আই লাভ ইউ দি ভাই, নাইস ভিডিও। থ্যাংক ইউ বিউটি দাস, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আমার আন্তরিক ভালোবাসা রইল তোমার জন্যে। প্লিজ আমার ভিডিওগুলো দেখবে এবং কমেন্ট করবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে। কুমকুম লিখেছেন যে তুমি খুব সুন্দরী দিদি ভাই, তোমার বিয়ের পিকচার দেখতে চাই।
ওকে, একদিন দেখাবো। ইন্দিরা ঘোষ লিখেছেন, তুমি খুব ভালো কথা বলো, একদম মেটেরিয়াল। স্নেহা পান্ডে লিখেছেন, সত্যি দি তোমার আর পাপিয়াদির খাওয়ার ভিডিও আমি সবগুলো দেখি, আমার তোমার খাওয়া দেখে আমার খিদে পেয়ে যায়। আর আজ 11 নভেম্বর আমার বার্থডে, যদি তুমি আমার কমেন্ট পড়ো তাহলে আমাকে এই বার্থডে উইশ করো। ও আই এম সো সরি, 11 নভেম্বর চলে গেছে, আমি তো কমেন্টটা একদম দেখতে সময় পাইনি। আই এম সো সরি। ওকে, ঠিক আছে, তুমি আবার ভালো থাকো, সুস্থ থাকো, গড ব্লেস ইউ। নেক্সট বার্থডেতে তোমার উইশ করে দিলে হবে না? মাছের ডিমের বড়া, ছোট ছোট করে বড়া করেছি। কাঁচা লঙ্কা দিয়েছিলাম ঝালটার মধ্যে। খুব সুন্দর খেতে। মাছের ডিমটা ছোট ছোট করে বড়া করে যদি একটু কারি করে নেওয়া হয়, খুব সুন্দর খেতে হয়। আমি অনেকগুলো বড়া নিয়েছি। আমাকে অনেকেই কমেন্ট করেছে, খুব ভালো ভালো কমেন্ট করেছে। তো কমেন্টগুলো আমি কয়েকটা পড়লাম, আরও কয়েকটা পড়ছি, যদি সময় থাকে তো সবগুলোই পড়ার চেষ্টা করব আমি। সুমিল দাস লিখেছেন, তোমার কথা আমার খুব ভালো লাগে। আবার লিখেছে, আপনার কথাগুলো শুনতে আমার খুব খুব ভালো লাগে। ওকে, থ্যাংক ইউ। দীপান্বিতা মণ্ডল লিখেছে, তোমার হাসিটা খুব মিষ্টি, ওর কথাগুলো খুব মিষ্টি। বলছি একবার উত্তর দিনাজপুরে আসবেন, দেখা হবে। চেষ্টা করব যদি কোনো দিন যাই। জয়া মানস লিখেছেন, ভালো মানুষদের ভালোবাসা পেতে অসুবিধা হয় না, তুমি খুব ভালো, তাই এত সবাই ভালোবাসে। থ্যাংক ইউ। সব থেকে ভালোবাসা যেভাবে পাচ্ছি আমি বুঝতেই পারছি, আমার তো মনে হচ্ছে খেয়ে হজম হবে না, এত ভালোবাসে আমাকে সবাই লিখে পাঠিয়েছে। তানিয়া তাহমিনা লিখেছেন, আমি বাংলাদেশ থেকে বলছি, তুমি আপু অনেক ভালো, তোমাকে আমি বড় আপু মনে করি, তুমি এইরকম ইটিং শো চালিয়ে যাও, কারো কমেন্ট শুনে মন খারাপ করবে না, আমি আছি তোমার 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 সাথে। এটা কি লিখেছে, আর পাপিয়ার সাথে, সরি একসঙ্গে লেখাটা হয়ে গেছে তো বুঝতে পারিনি। তো তানিয়া তাহমিনা, অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট লেখার জন্যে, অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্যে, গড ব্লেস ইউ। সায়ন্তনী মণ্ডল লিখেছে, দিদি তুমি ভীষণ ডিপ্লোম্যাটিক আর ভীষণ ব্যালেন্স করে চলো, এটা ভীষণ ভালো লাগে। আজকালকার দিনের ওম্যানদের
এই জিনিস দুটো ভীষণ প্রয়োজনীয়। তুমি পাপিয়া দুজনেই উইদাউট মেকআপই থেকো, এটাই ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ সায়ন্তনী তোমাকে। আজকে আর আমি বেশি কিছু কমেন্ট পড়ছি না, কারণ ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। চিকেনটা খেয়ে নিচ্ছি। আমি আজকে অনেক বেশি চিকেন নিয়ে ফেলেছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, এবং আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এইভাবে কমেন্ট লিখবেন, ভালোবাসা জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, পরে আবার দেখা হবে। বাই বাই।